আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাই আমরা বাসায় কিভাবে তৈরি করব স্বাস্থ্যসম্মতভাবে, এবং এটা আমরা কিভাবে ফ্রোজেন করে রাখবো, আমি আজকে আপনাদেরকে পুরো রেসিপিটা এখানে শেয়ার করব। আমরা যখন বাসায় চিকেন ফ্রাই তৈরি করি তখন এটা আমরা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারি প্রায় 15 থেকে 20 দিন, এর বেশি নয়। আর এই ফ্রোজেন পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমরা চিকেন ফ্রাইটা করলে এবং ফ্রোজেন করে রাখলে সেটা একদম মনে হবে যেন আজই তৈরি করা হয়েছে, এরকম ফ্রেশ লাগবে। সেই পদ্ধতিটি আমরা দেখাবো। তাহলে চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। তৈরি করবার জন্য আমি নিয়ে নিয়েছি ওয়েস্টার সস, কালো গোলমরিচের গুঁড়ো, নিয়ে নিয়েছি এখানে মাস্টার্ড পেস্ট, সাদা গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, সয়া সস, পাপরিকা এবং লবণ, আছে পানি, আছে এখানে ময়দা। আর এখানে রয়েছে আমার 4টে রান। আমি এখানে চিকেনটাকে এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি কারণ আমি যখন এটাকে ম্যারিনেট করে রাখবো তখন যেন এর ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়, এজন্য আমি এটাকে এভাবে কেটে রেখেছি। এবারে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখবো, এর জন্য আমি এখানে প্রথমে দিয়ে দেব পাপরিকা পাউডার। এখানে আমি পাপরিকা পাউডার দিয়ে দিলাম, 4টি লেগ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। এরপরে সয়া সস আমি দিয়ে দিয়েছি, আমি নিয়েছিলাম 1 টেবিল চামচ সয়া সস। এরপরে আমি এখানে দিয়ে দেব হলো মাস্টার্ড সস আমি নিয়েছিলাম 1 টেবিল পরিমাণ। এটা দিলে কিন্তু আপনার স্বাদটা একদম অন্যরকম হয় আর এটার টেস্টটাকে বাড়িয়ে দেয়। এবারে আমি দিয়েছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আমি 1 চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি ওয়েস্টার সস, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস নিয়েছিলাম। এবারে আমি এখানে দিয়ে দিব টমেটো সস। তো সবগুলো উপকরণ এখানে আমার দেয়া হয়েছে। সবশেষে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার যেহেতু এখানে সস রয়েছে বেশ কিছু পরিমাণ, তাই আমি লবণটা অবশ্যই বুঝে দেব, কারণ সসে কিন্তু লবণ থাকে, তাই লবণটা দেওয়ার সময় সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে আমি এগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেব যেন আমার ভেতরে এখানে মশলাটা খুব সুন্দর এখানে ঢুকে যায়। এই ম্যারিনেট করা চিকেনগুলো আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, কারণ চিকেন সাধারণত আপনার 35 মিনিট অথবা 40 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, এটা বেশি সময় রাখতে হয় না। তাহলে এটাকে এখন আমি প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। এই আধা ঘন্টা ম্যারিনেট রাখা অবস্থায় এখানে আমি কোটিংটা করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো ময়দা। এই ময়দাতে আমি মিশিয়ে দেব লবণ। আমি যে পাপরিকা পাউডার এবং গোলমরিচের গুঁড়োগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে মিক্সড করে দিচ্ছি ময়দার সাথে। তাহলে লবণ, পাপরিকা পাউডার এবং গোলমরিচের গুঁড়োগুলো দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এবারে আমি একটি পাত্রে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এখন এই চিকেনকে আমি ময়দার কোটিং দিয়ে সুন্দর করে কোট করে নেব। আমার চিকেনগুলো কিন্তু এখানে ভেতরে একদম মশলা ঢুকে গিয়েছে। আমি কিন্তু এখানে শুধুমাত্র 30 মিনিট এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এর বেশি সময় কিন্তু নয়। এখন এটাকে আমি এই ময়দার কোটিংয়ে কোট করব। চিকেনটাকে নিয়ে আমি প্রথমে এখানে ময়দার মধ্যে দিয়ে দেব, খুব ভালো করে এখানে ময়দা মাখিয়ে নেব। একটু চেপে চেপে ময়দাটা মাখাতে হবে। এরপরে এটাকে আমি ঠান্ডা পানিতে দিয়ে দেব।
আমি আরও একটা চিকেন এখানে মাখিয়ে রাখছি। আমরা যখন ময়দার কোটিংটা করব তখন কিন্তু অবশ্যই এখানে ময়দাটাকে চেপে চেপে লাগাতে হবে। এবারে এটাকে আমি ঠান্ডা পানিতে দিয়ে দিব। পানিটা অবশ্যই ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা পানিতে দিয়ে আমি আবার এখান থেকে তুলে নেব। তো ঠান্ডা পানিতে আমি প্রায় এটাকে 30 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখবো। আমি এটাকে 30 সেকেন্ডের মতো ডুবিয়ে রেখেছি এবং এটাকে আমি আবার ময়দার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি আর একটাকে পানিতে দিয়ে আবার ডুবিয়ে নিয়ে আবার আস্তে করে এখান থেকে তুলে নেব। এভাবে আমি সবগুলো চিকেন তৈরি করে নেব। এভাবে আমি পরপর কয়েকবার পানিতে এবং ময়দাতে চুবিয়ে নিয়ে আমি চিকেনের কোটিংগুলো করব। আমি এখানে 2বার কোটিং করে নিয়েছি, অর্থাৎ 2বার আমি ময়দাতে কোটিং করে নিয়ে পানিতে দিয়েছি, আবার পানি থেকে তুলে ময়দাতে কোটিং করে নিয়েছি। এভাবে আপনারা 3বারও করতে পারেন, সেই ক্ষেত্রে কোটিংটা আরেকটু ভারী হবে। তবে আমি একটু হালকা করবার জন্য এখানে 2টি কোটিং দিয়েছি। এভাবে আমি চিকেনগুলোকে কোটিং করে নিয়েছি। এখন এই অবস্থাতেই আপনি এটিকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারবেন। আপনি ইচ্ছে করলে একটা জিপলকের ব্যাগে অথবা বক্সের মধ্যে এটাকে ঠিক এইভাবে মুখটা সিলগলা করে একদম ঢুকিয়ে রাখবেন ডিপ ফ্রিজে, এবং যখন ভাজবেন ঠিক ভাজার 15 মিনিট আগে এটা বের করে রাখবেন। এবারে আমি এগুলোকে ভেজে নিব। প্রায় 15 মিনিট পরে আমি এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা আমার প্রথমে গরম করে নিব এবং পরে এটাকে মিডিয়াম আঁচে রেখে দেব। দিয়ে এটাকে আমি ভাজবো। আমার যখন এক পাশ ভাজা হয়ে আসবে তখন এটিকে আমি উল্টিয়ে দিব, দিয়ে আমি আর এক পাশে ভেজে নেব। এভাবে ধীরে ধীরে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো। আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে চিকেনগুলো আমি তুলে নেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের চিকেন ফ্রাই। আপনারা এভাবে বাসায় সুন্দর করে তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এটা অনেক ক্রিস্পি হয় খেতে, কিন্তু কোটিংটা যত বেশি দিবেন ময়দাটা তত বেশি গাঢ় হবে। তো আপনারা এভাবে সংরক্ষণ করেও রাখতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।